আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক প্রতিষ্ঠান, স্বর্ণের দোকান, বাসাবাড়ি, অফিস, গরুর খামার, লকারের নিরাপত্তা নিয়ে চিন্তিত? চোর পালালে বুদ্ধি আসে না, এখন চোর পালানোর দিন শেষ। এবার চোর ধরুন হাতে নাতে। আপনার নিরাপত্তাকে আরও এক ধাপ এগিয়ে নিতে টেকলক নিয়ে এসেছে হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম ডিভাইস। এটি আপনাকে দিবে 100% নিরাপত্তার নিশ্চয়তা। হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম ডিভাইস হচ্ছে একটি ডিজিটাল সিকিউরিটি প্যাকেজ, যেটিতে থাকবে 2 স্তরের সিকিউরিটি সিস্টেমস। প্রথম স্তরে থাকবে ডোর সেন্সর, দ্বিতীয় স্তরে মোশন সেন্সর। ডোর সেন্সর আপনার ঘরের দরজার, দোকানের শাটার, লকারের সাথে লাগানো থাকবে এবং মোশন সেন্সর রুমের ভেতর দেয়ালে লাগানো থাকবে। ফলে আপনি সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভ করার পর আপনার দরজা খোলার সাথে সাথেই ডোর সেন্সর এবং মোশন সেন্সর থেকে সিগন্যাল কন্ট্রোল বক্সে যাবে এবং কন্ট্রোল বক্স থেকে আপনার মোবাইলে অটোমেটিক কল চলে আসবে। আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, আপনি জানতে পারবেন আপনার রুমে কেউ ঢুকেছে। যদি কেউ রুমে প্রবেশ করে ডোর সেন্সর এবং মোশন সেন্সর ভাঙার চেষ্টা করে, তবু ভেঙে ফেলার আগেই আপনার মোবাইলে অটোমেটিক কল চলে আসবে। এমনকি কেউ যদি জানালা ভেঙে, দেয়াল কেটে, ছাদ কেটে, পাতাল দিয়েও প্রবেশ করে, তবুও হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম ডিভাইস দুষ্কৃতিকারী শনাক্ত করতে পারে এবং আপনার মোবাইলে কল দিবে। হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম ডিভাইসে রয়েছে শক্তিশালী ব্যাটারি। চোর বা ডাকাত যদি বৈদ্যুতিক তার কেটে দেয়, তারপরেও ডিভাইসটি আপনাকে কল দেবে। কোনো প্রকার ইন্টারনেট অথবা ওয়াইফাইয়ের সংযোগ প্রয়োজন নেই। ডিভাইসটিতে আপনার প্রয়োজন অনুযায়ী সেন্সর সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। উচ্চ শব্দের অ্যালার্ম সংযুক্ত করা আছে, শক্তিশালী সেন্সর সংযুক্ত যা সেকেন্ডেই কাজ করে। একাধিক কন্ট্রোল সিস্টেম আছে, আপনার মোবাইল ফোন এবং অ্যান্ড্রয়েড অ্যাপস এবং রিমোট কন্ট্রোল দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। মাইক্রোফোন সংযুক্ত, যার মাধ্যমে কথাও বলতে পারবেন। টেকলক, সুরক্ষিত দেশ গড়ার প্রত্যয়।